হ্যালো চট্টগ্রামবাসী, চট্টগ্রাম শহরে হোম ডেলিভারি এবং ফিটিং সহ আমাদের তৈরি 40 লিটার ওয়াটার হিটার রেগুলার 6000 টাকা এবং প্রিমিয়াম কোয়ালিটি মোটা শিটের 6700 টাকায়। 1500 ওয়াট থাকবে, 2000 ওয়াট নিলে 300 টাকা বেশি আসবে। পানি গরম হবে 8 থেকে 10 মিনিটে এক বালতি পানি, আপনার কোনো অভিযোগই থাকবে না। আপনি যদি চট্টগ্রামে হয়ে থাকেন, আমাদের গিজার কিনেন প্রিমিয়াম কোয়ালিটি 2000 ওয়াটের, ইনশাল্লাহ আপনি জিতবেন। রেগুলার এবং প্রিমিয়াম গিজারের মধ্যে পার্থক্য কি? এটা ভিতরে যে ইনার শীটটা রয়েছে এটা হচ্ছে জিপি শীট। এটা হচ্ছে ভিতরে আমরা যে প্রিমিয়ামটা ব্যবহার করছি এটা হচ্ছে 12 গেজার শীট এবং রেগুলারটা হচ্ছে 16 গেজার শীট। একটা গিজার কত বছর টিকসই হবে সেটা সম্পূর্ণ নির্ভর করবে ভিতরে যে টাঙ্কি আছে যেটার মধ্যে পানি থাকবে ওইটা কত বছর টিকসই হয়। তাই আমরা এই মোটা শীট দিয়ে তৈরি করা হয়েছে। বাংলাদেশে যতগুলো ব্র্যান্ডের গিজার তৈরি হয় বেশিরভাগই 16 গেজার 14 গেজার গিজার শীট দিয়ে তৈরি করা হয়। আমরা 12 গেজার শীট দিয়ে তৈরি করতেছি। এটা দেখা গেছে আপনার সহজে লিক হবে না। এবং দেশের বাইরে যে ব্র্যান্ডের গিজারগুলো পাওয়া যায় আমাদের দেশে, যেটা 15-16 হাজার টাকা বিক্রি করে, ওইগুলোর মধ্যে যে ভিতরে যে শীটটা ব্যবহার করা হয় আপনার ভিডিও দেখতে পারবেন, ওইগুলো দেখা গেছে অনেক পাতলা শীট এবং মাঝখানে ওরা ফোম ব্যবহার করে, আমরা ব্যবহার করেছি গ্লাস ফুল এবং উপরে শীট ব্যবহার করে, অনেকে প্লাস্টিক ব্যবহার করে। যদি ব্র্যান্ডের গিজার আপনার 8 বছর টিকসই হয়, আমাদেরটা 9 বছর যাবে। যে আমার 40 লিটার গিজার দিয়ে আমি কয়জন মানুষ গোসল করতে পারবো? যে আপনি চাইলে একটা 2000 ওয়াটে যদি গিজার নেন, আপনি চাইলে একটা গিজার দিয়ে সারাদিন যতজন ইচ্ছা ততজন গোসল করতে পারবে। আপনি চাইলে 100 জন গোসল করতে পারবেন। প্রথমে মনে করি যে আপনি সুইচ দিয়ে গোসল করতে গেছেন, সুইচ বন্ধ করার কোনো প্রয়োজন নাই। 10 মিনিট আগে সুইচ দিচ্ছেন, তো আপনি গোসল করতে গেলে তো 10 মিনিট লাগবে। এই 10 মিনিটে আবার পানি গরম হয়ে যাবে, আরেকজন গোসল করতে পারবে। উনি গোসল করতে 10 মিনিট লাগবে, আরেকজন গোসল করতে। এভাবে আপনি চাইলে সারাদিন গোসল করতে পারবে, কোনো সমস্যা নাই। বর্তমানে যে পানিটা আছে ভিতরে, এটা কত ডিগ্রি তাপমাত্রা? এখানে 31 ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছে। খুব বাজে, প্রচুর গরম। 31 থেকে 40 ডিগ্রি আছে, অথবা প্রায় 9 ডিগ্রি টেম্পারেচার বাড়ছে। 9 ডিগ্রি বাড়ছে 10 মিনিট চালানোর পরে এক বালতি গরম পানি। এটা যে 1500 ওয়াটের কয়েল আমার হাতে যেটা দেখতেছেন, কিন্তু এটার মধ্যে লাগানো আছে কিন্তু 2000 ওয়াট। সেটা 2000 ওয়াট লাগালে যে পরিমাণ বিদ্যুৎ বিল আসবে, 1500 ওয়াট লাগালে কিন্তু একই রকম বিদ্যুৎ বিল আসবে। বাংলাদেশের যতগুলো গিজার তৈরি করে সবাই বেশিরভাগই 1500 ওয়াট দিয়ে তৈরি করে, কিন্তু আমি দেখতেছি যে 2000 ওয়াট ব্যবহার করলে আপনার জন্য ভালো হচ্ছে এবং আমি নিজে ব্যবহার করে আমি 100% সন্তুষ্ট। তাই আমি আপনাদের জন্য এই 2000 ওয়াট কয়েলগুলো এখন আমি নতুন করে এটা আমি ইনপুট করেছি। এটা খুবই হেভি কয়েল, কারণ এটা কিন্তু একদম সোজা লম্বা, এটা কিন্তু অনেক বাঁকা। এবং এই গিজারের কয়েলগুলো, এই 2000 ওয়াটের কয়েলগুলো অনেক বেশি টিকসই হবে এবং এটা অনেক বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে আমার। যে আমার এই ভালো জিনিস নিয়ে আপনি যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার রিভিউটা, ফিডব্যাকটা আমার জন্য ভালো আসবে। গিজার ব্যবহার করে কোনো রিস্ক আছে কিনা, ইলেকট্রিক শক খাওয়ার সম্ভাবনা আছে কিনা? ওয়াটার হিটার গিজারের বডির মধ্যে আর্থিং কানেকশন করা থাকলে ইলেকট্রিক শক খাওয়ার কোনো ভয় নাই, সুইচ অন করে গোসল করতে পারবেন। ওয়াটার হিটারের মাঝখানে একটি কয়েল থাকে, এই কয়েল যদি পানির সাথে বডি শর্ট হয়ে যায় তখন হালকা শক অনুভূতি হয়। যদি আপনার ওয়াটার হিটারের মধ্যে আর্থিং কানেকশন করা থাকে, সেই শক অনুভূতি হবে না এবং সেখানে পেজ বাধাগ্রস্ত হবে, সম্পূর্ণ পানি নিউট্রাল অবস্থায় থাকবে। আমাদের গিজার 2 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা আপনার বাসায় গিয়ে কাজ করে দিব। 2 বছর কয়েল গ্যারান্টি থাকবে, 10 বছর বডি ওয়ারেন্টি থাকবে কিনা। আসলে এই কয়েলগুলো সহজে কখনো নষ্ট হয় না। এই কয়েলগুলো কিন্তু অনেক হেভি কয়েল এবং 2000 ওয়াটের কয়েলগুলো কিন্তু অনেক হেভি কয়েল। এই কয়েলে আমি কখনো বিশ্বাস করি, আমি যতগুলো ফিটিং করেছি, যদি ফিটিংয়ে আপনার ভুল না হয়, আমরা যতগুলো ফিটিং করেছি, আমরা এই কয়েল নিয়ে কখনো কমপ্লেন আসে নাই। কোনোদিন আমরা শুনি না যে এই কয়েলগুলো নষ্ট হয়ে গেছে। গিজার অর্ডার করার জন্য অবশ্যই আপনার বাসায় গিজারের লাইন করা থাকতে হবে, ডাবল লাইন। তারপর আমাদেরকে আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে অথবা আমাদের CTG COOL TOUCH ওয়াটার হিটার পেজে। এবং আপনার কত ওয়াট নেবেন, 1500 ওয়াট নেবেন না 2000 ওয়াট নেবেন, এবং রেগুলারটা নেবেন না প্রিমিয়ামটা নেবেন। আপনার অনেকে আমাদের গিজার গ্রাম অঞ্চলে নিয়ে ব্যবহার করতে যাচ্ছেন, চট্টগ্রামের আশেপাশে যে গ্রাম অঞ্চলগুলো রয়েছে। এখন চট্টগ্রাম শহর থেকে যদি 50 কিলোমিটার ভিতরে হয়, সেক্ষেত্রে আমরা আপনার বাসায় গিয়ে গিজারগুলো ফিটিং করে দিয়ে আসতে পারবো। 1500 থেকে 2000 টাকা বেশি আসবে। যদি একসাথে 2টা-3টা হয়, আপনার আশেপাশে যদি কেউ লাগাইতে চায়, সেক্ষেত্রে তো 1-2-3টা হয়, সেক্ষেত্রে হয়তো ভাই একটু কম আসবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে গাড়ির মাধ্যমে, বাসের মাধ্যমে নিতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। অথবা অনেকে চাচ্ছেন যে ব্যবসা করবেন আমাদের গিজার নিয়ে পাইকারি। আমরা কিন্তু অনেক গিজার, আমরা বেশিরভাগ গিজার কিন্তু আমরা পাইকারি নিয়ে থাকি। যে রেগুলার গিজারগুলো আপনারা চাইলে প্রিমিয়াম এবং রেগুলার দুইটাই নিতে পারবেন পাইকারি দামে। সেক্ষেত্রে হয়তো আমাদের পেজে ইনবক্স করবেন। এখান থেকে আমি যে প্রাইসটা বলছি ফিটিং সহ, চট্টগ্রাম শহরে ফিটিং সহ, এখান থেকে 1000 টাকা করে কমবে যদি আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান।